এই যে যে রিঅ্যাকশনটা দেখতে পাচ্ছেন প্রেম তো আসলে প্রতীক এটা তো একদমই আসলে অলংকার মানে এত সুন্দর একটা নাম এই নামের জন্য আপনি কাকে কৃতিত্ব দিবেন মানে নামটি কে রেখেছে অলংকার নামটি আমার মা রেখেছে এবং আমি সুন্দর একটি নাম কেন সে রেখেছে আসলে তার মাথায় ওই সময় কি আসে সেটা আসলে এখন তো সে বোঝাতে পারবে না ফিলিংটা তো আসলে বলে বোঝানো যায় না একদম মনের ব্যাপার কিন্তু যতটা জানি ততটা হচ্ছে যে নিজের মেয়ে নিজে একটা সন্তান একটা মাত্র সন্তান যেহেতু আমি তার সন্তানটা অলংকারের মতোই হবে অলংকার এক দামি জিনিস সেটা আসলে অলংকার আমরা অর্থেও ব্যবহার করে থাকি মানুষের অঙ্গের একটা অলংকার হতে পারে মানুষের কথার অলংকার হতে পারে মানুষের যত্নের অলংকার হতে পারে ভালোবাসার অলংকার হতে পারে আবার অর্নামেন্টস যেগুলো আমরা পড়ি অলংকার হতে পারে তো আপনি কি আপনার মায়ের সেই অলংকার হতে পেরেছেন আমি তো জন্মের আগে থেকেই মায়ের অলংকার দারুণ আচ্ছা মিডিয়ার কথা বলি আপনি ফার্স্ট কাজ করেছেন সৌমিত্র ঘোষী মনের একটি মিউজিক ভিডিওতে তারপর একটি নাটকে অভিনয় করেছেন এখন আপনি বেশ আলোচিত কেমন লাগে দর্শক ভক্ত প্রযোজক পরিচালক সহশিল্পীরা যখন বলে যে তুমি ভালো করছো বা আপনি ভালো করছেন কেমন লাগে এগুলো এই যে যে রিঅ্যাকশনটা দেখতে পাচ্ছেন এটা তো একদমই আসলে মন থেকে আসা রিঅ্যাকশন মানে ফেক না অ্যাকশন কাট অ্যাকশন হাসলাম কাট মুড অফ হয়ে গেল এটা না আসলে এমনই লাগে মনের ভেতর ফিলিংটা আসলে বোঝানো যায় না এতটা ভালো লাগে যে আমি আসলে কাজ করছি একটা আর্টিস্টের কাজ করার পর আসলে প্রশংসা যখন পায় আমার মনে হয় তখনই আসলে আর্টিস্টের সফলতাটা তখন পায় অনেক আর্টিস্ট তো আমাদের বাংলাদেশে এরকম অনেক গুণী গুণী শিল্পী আছেন যাদের সাথে আমি কাজ করতে চাই যদি নাটকের ক্ষেত্রে হয় এখন আসলে নিশো ভাই যেমন নাটক থেকে চলে গেছে ওয়েব করছে সিনেমা করছে নিশো ভাইয়ের সাথে কাজ করার ইচ্ছা আছে সাকিব খান আমাদের সুপারস্টার তার সাথেও কাজ করার ইচ্ছা আছে তো ইচ্ছা তো আসলে স্বপ্ন ইচ্ছা একদম আকাশ ছোঁয়া তো আকাশটা ছুঁতে চাই প্রেম করেছেন প্রেম তো আসলে প্রতি ঘন্টায় ঘন্টায় করি প্রতিদিনই করি প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্রেম হয় আমার আমি এখন জাস্ট আমার ক্যারিয়ার একদম ফোকাস আমার প্রেমটা আসলে আমার কাজেই রাখতে চাচ্ছি কাজটার সাথে প্রেম করতে করতে একটা সময় যদি কাজ আমাকে বলে ঠিক আছে তুমি নাও একটা মানুষের প্রেমে পড়ো একটা মানুষকে জীবনসঙ্গী করো তখন আমি করবো ইনশাল্লাহ